হে গাইজ, আমি নেহা। ওয়েলকাম টু মাই চ্যানেল নেহাস লাইফস্টাইল। তো আজকে চলে এসেছে মিশোর থেকে আরও একটা পার্সেল। তো আজকে আমি দুটো ট্রাউজার অর্ডার করেছিলাম। তো দেখা যাক কেমন এসছে। তো একদম লাইট পিঙ্ক কালারের যেটা, সেটা আমি অর্ডার করিনি। আমি করেছিলাম একটা রেড কালারের আর একটা পিঙ্ক কালারের। তো এই পিঙ্কটার মতনই সেম একটা রেড অর্ডার করেছিলাম। তো ওই রেডটার জায়গায় পিঙ্কটা চলে এসছে। তো দেখা যাক ওটা কেমন এসছে। যদি ভালো লাগে তাহলে রেখে দেবো, যদি মনে হয় যে ভালো না তাহলে আমি আবার রিটার্ন করে দেবো। তো এটা তো আমি যেমন অর্ডার করেছিলাম একদম পারফেক্ট সেরকমই এসছে। এরকম সেম একটা রেড অর্ডার করেছিলাম। তো ওটার জায়গায় এটা পিঙ্ক, এটা ভুল প্রোডাক্ট আমি রিসিভ হয়েছে আমার কাছে। তো দেখা যাক, এটা খুলে দেখি, যদি মনে হয় যে ভালো কোয়ালিটি তো ঠিক আছে, আমি রেখে দেবো। তো দেখা যাক কী হয়েছে এটা। তো একই রকম দুটো নেওয়ার থেকে আমার এটা বেশ ভালো এসছে। তো এটা আমি রেখে দিচ্ছি। তো এটাই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার। থ্যাংক ইউ।